এইদিকে নাও, এইভাবে এইভাবে করে বসো, এইভাবে। আচ্ছা আমরা এইভাবে বসছি। মাসিমণি ফোন করেছে। তুমি কেমন আছো তাই খোঁজ নিচ্ছে। নতুন স্কুলে যাবে তাই ফোন করেছে, নতুন স্কুলে যাবে, দিদি আর স্কুলে যাবে সবাই। রানাঘাটে দিদি আর স্কুল আছে না, দিদি আর স্কুলেও স্বামীদাদাকে ভর্তি করে দিয়েছে। হুম, এই আলুটাকে একটু জিভে নিয়ে নেবো, কানে আঙুল দিয়ে, কানে আঙুল দিয়ে। হুম, হুম। তুমি খাচ্ছ তো ছোট্ট হবে না। কোনো তাড়াহুড়ো নেই। আলুটাকে বলে দাও তো বাবা, তুমি কি খাচ্ছ, বলে দাও কি খাচ্ছ একবার বলো। আমি আইসক্রিম খাচ্ছি বলে। তোমরা সবাই দেখো। আমি আইসক্রিম খাচ্ছি। চকলেট আছে বাবা, দেখি ভেতরে একটা চকলেট আছে কিনা। চকের মুখে চলে গেছে। ফিনিশ। বসো বসো বসো, বসো মোবাইল দেখাচ্ছি, বসো।